এই কাচের বাটিটা ঘরের এক কোণে অনেক দিন ধরে পড়ে রয়েছে। অনেক ভাবার পর মাথায় এলো এটাকে একটু সাজানো যাক। এখানে আমি অ্যামসিল ব্যবহার করেছি। ঠিক মল্টেড ক্লের মতো দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি পরিমাণ মতো। পাউডার অল্প অল্প করে দিয়ে ক্লের মতো মেখে নিলাম। মাখার পর আমি ছোট ছোট করে ভাগ করে নিলাম। এরপর হাত দিয়ে প্রত্যেকটা চেপে দিয়ে পাপড়ির মতো করে নিয়েছে। প্রত্যেকটা বানানো পাপড়ি আঠার সাহায্যে লাগিয়ে নিলাম। এরপর গোল করে ঘোরালেই গোলাপ তৈরি। প্রত্যেকটা পাপড়ি একটু একটু করে ছড়িয়ে দিলাম, যাতে গোলাপ ফুলের প্রত্যেকটা পাপড়ি সুন্দর হয়ে থাকে, কারণ শুকিয়ে গেলে আর ঠিক করা যাবে না। এরপর পাতাগুলো শুধু একটু করে চেপে দিয়েছে, আর দুপাশ দিয়ে একটু করে সোচালো করে দিলেই পাতা তৈরি। এরপর কাচের বাটিটির ওপরে অ্যামসিল পেঁচিয়ে ফুল আর পাতার সাহায্যে লাগিয়ে নিয়েছে। এখানে 0 নম্বর তুলি দিয়ে ফুল আর পাতার প্রত্যেকটি রং করেছি আমি। তোমাদের সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও। শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে। শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে। শুধু তোমাকে ভালোবেসে, শুধু তোমাকে ভালোবেসে, শুধু তোমাকে শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে। শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে। শুধু তোমাকে ভালোবেসে, শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে। শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে। শুধু তোমাকে ভালোবেসে, শুধু তোমাকে ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে। শুধু তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবাসবো ভেবেছি শত যুদ্ধের শেষে। শুধু তোমাকে ভালোবেসে, এই পাঁজর ভরা ভালোবাসা দুহাত করে নাও। এই আধো আলো আধো ছায়া দু চোখ ভরে নাও। এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও। শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার